আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গরুর গোশত প্রেসার কুকারে রান্না করতে হয়। শুরুতে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল, আধা কাপ পরিমাণ পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, দেড় চা চামচ রসুন, দেড় চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 3-4টা এলাচ, এক চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, সাদা, এক চা চামচ জিরা গুঁড়া, দিব এক চা চামচ জিরা গুঁড়া, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। যখন দেখবেন তেলটি ভেসে উঠেছে, তারপর বুঝতে পারবেন যে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরুর গোশত। এখন আমি নেড়ে দেব। এখন ঢেকে রেখে আপনাদের মাঝে 10 মিনিট পর ফিরে আসব। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখতে পারছেন যে রেসিপিটি কত লোভনীয় হয়েছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।